গেস্ট হাউসে। বলো বলো। আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্ট করে এখন তারপর সাইট সিনে বেরোবো। হ্যাঁ, আমরা খুব এনজয় করছি। মানে আপনারা যদি এখানে আসতে চান, আসল পরিবেশ মানে এক্সেলেন্ট যাকে বলে, মানে মন প্রাণ ভরে মানে নিঃশ্বাস নিতে পারবেন। সুতরাং আপনারা দেখুন, এই পরিবেশটা এনজয় করতে পারবেন। যাই হোক, আমি তো বললাম, মানে ওনারা বললো যে গুরুং গেস্ট। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, তো ব্রেকফাস্টটা দেখি কি দেয়। আর এদের না এখানে অনেক রুলস রয়েছে, মানে রুলস মিনস অনেক কম্বো ঠম্বো রয়েছে। মানে লাঞ্চের সাথে হয়তো সন্ধ্যেবেলা স্ন্যাক্স ফ্রি, ডিনারের সাথে সকালে ব্রেকফাস্ট ফ্রি, এরমভাবে ইন্ডিভিজুয়ালি করে একটা টাকা নিই না, লাইক বুফে টাইপের। তো আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে ওই 300 রুপিস প্লাস জিএসটি। এবার সেখানে হচ্ছে কালকে আমাদের ডিনার হয়েছিল, সরি সেটা আমি দেখাতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম। তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট করতে এসেছি, চলো দেখা যাক কি দেওয়া যায়, মানে কি দেয় আর তোমাদের সাথে শেয়ার করি। আরেকজন ফুল নিয়ে এসছে, বাসি ফুল নাকি? থ্যাংক ইউ, লাভ ইউ। এটা পাহাড়ি ফুল আমার হাজবেন্ড আমাকে উপহার দিলেন। হ্যাঁ, আমি আপ্লুত হয়ে গেলাম। আজ পর্যন্ত কোনোদিন ফুল দিয়ে তো আমাকে ভালোবাসেনি, তাই পাহাড়ে এসে তার মনটা উদাস হয়ে গেল। সে ভাবলো তার ওয়াইফকে একটা ফুল, আরে তোমার টপ নেই, ফুল দিয়ে তাকে কাছে থেকে কাছে টানলো। ওকে, তো এখন আমাদের এই যে এইসব দিয়েছে, ব্রেড, দাঁড়া 1 মিনিট, ব্রেড না হ্যাঁ বাটার, এগুলো দিয়েছে, যাই না এরপর কি আসছে। ও সাথে আবার জ্যামের কৌটো দিয়েছে, যার বাটার ভালো লাগবে না তার জ্যাম। আর আমাদের উইশ অনুযায়ী ওই অমলেট ইয়া পোচ, যে যেটা খাবে সেটা। উল্টো হলো বেশি। এটা কি এসছে? এটা এই যে মানে আলুরি চপ, কিন্তু মানে অন্য ধরনের নিয়ে ভেজিটেবল কাটলেট। আচ্ছা আচ্ছা, ভেজিটেবল কাটলেট এসছে। এই যে হচ্ছে প্লেট, এখানে টমেটো ফমেটো দিয়েছে, আর এখানে তো বাটার নিয়ে নিয়েছি, অনেক বাটার দিয়েছে। স্যান্ডউইচ এন্ড কাটলেট, পাহাড়ের সাথে ভিউ। তাহলে কি লাঞ্চ করতে হবে? নিজে বানিয়েছি তো, তোর তো কম কম মনে হচ্ছে। অমলেট আর পোচো চলে এসছে। অমলেট পোচো তালাটা দেখা, একটু ভালোবাসার তালা, ভালোবাসার তালা। একবার দেখা পোচ পোস্টে আপা না ভালোভাবে হচ্ছে না। ওহো নেক্সট খাওয়া হচ্ছে ভেজিটেবল কাটলেট ইয়া আলু চপ। ব্যাপক খেতে, আলু স্ম্যাশড করা একটা কাটলেট, এটা দারুণ খেতে। তোরা খেতে কেমন লাগছে খেয়ে? ব্রেকফাস্ট তো না, রাজকীয় স্যুপ। কিছু কিছু টাইমে ওরা টমেটো আর পেঁয়াজ ওইসে দিয়ে যাচ্ছে। আনলিমিটেড সব খাবার দাবার, তাই তো? আহা হা, কলকাতা স্যান্ডউইচ হয়ে গেছে। এগুলো হচ্ছে মাদের ক্যালমা, এইগুলো হচ্ছে আমাদের ক্যালমা। সাইডে টমেটো পেঁয়াজ পরে রয়েছে। এই যে স্যান্ডউইচ। না না বসাও, এত সুন্দর করে বানালে। ও এই যে মা বানিয়েছে, একটা টেস্ট করা যাক, দাও। আমি একটা খাবো। হেভি খেতে, ব্যাপক খেতে। আচ্ছা, সুন্দর কেচাপ ফেচাপ দিয়ে বানিয়ে দিয়েছে। ওকে, আমার কাটলেটটা না সেরা লাগলো। আর এদের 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 দেখে আমার মনে হয় যে কাটলেটটা ভালো হয়েছে না খেতে।
চা এসছে, এখানে এগুলো সবই আনলিমিটেড, মানে তুমি যত খুশি খাও। আমার তো 3টা কাটলেট খাওয়া হয়ে গেছে, মানে জানোই তো বাঙালি মানে ভাজা পুরির জন্য রাজা। যাই হোক 3টে কাটলেট খাওয়া হয়েছে অ্যান্ড চা খাচ্ছি। এদের এখানে হচ্ছে দুধ চা বলে আনতে লাগে, কারণ এখানে সবাই লিকার চা খায়। আমি বলেছি তো আমার জন্য দুধ চা আসছে। তো আজকের মানে আজকে ব্লগটা শেষ করছি না, কন্টিনিউ হচ্ছে। আজকে যা যা করবো, যেখানে যেখানে যাবো তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা এরকম ঘুরতে এসে ভালো ভালো জায়গা থেকে খেতে পারো। চলো কন্টিনিউ। ওকে, তো আরেকটা জায়গায় চলে এসেছি, যেটার নাম হচ্ছে ত্রিবেণী স্পট, যেটা তিনচুলার মধ্যে আছে, যেখানে রিভার রাফটিং বলো, ক্যাম্পিং বলো, সব রয়েছে। তোমাদের দেখাচ্ছি। এই পেছনে হচ্ছে আমাদের সব ক্যাম্পিং হচ্ছে, এই সাইডটা হচ্ছে রিভার সাইড, আর এই পাশে হচ্ছে পাহাড়। সেরা লাগছে। একটু যদি গরমটা কম হতো না, জমে যেত। এত রোদ, এত তাপ, গরম লাগছে। কেউ যদি গ্যাংটক বা দার্জিলিং এ এই সাইডটায় আসো না, তাহলে প্লিজ তিনচুলার এই জায়গাটা ভিজিট করো। দারুণ দেখতে, দারুণ। ওকে, তো এখন চলে এসেছি লামাহাটা, যেটা হচ্ছে দার্জিলিং এর দিকে। তো দার্জিলিং এর দিকে আমরা চলে এসেছি। এত সুন্দর ফুল টুল এখানে আছে। এই যে এখানে হচ্ছে পাইন ফরেস্ট টাইপের, নিচটা হচ্ছে ফুল টুল দেওয়া। অ্যান্ড এই সুন্দর জায়গাটাতেই উপরে উঠে 750 মিটার একদম গেট থেকে উপরে। হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। এইটুখানি জায়গা ট্রেকিং করে উঠতে লাগে। ওফ, সুন্দর জায়গাটা দেখো, সেরা লাগছে। এই রাস্তাটা দিয়ে আসলাম, পুরোটা আসিনি, এখন অনেকটা উঠতে হবে। ওই উপর দিয়ে যেতে লাগবে। যাই হোক, এত অব্দি এসে একটুখানি ব্রেক নিচ্ছি, হাঁপিয়ে গেছি। এত খেলে তো হবে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু একবার একটু দেখো জাস্ট। উঠেছি অনেকটা উঠেছি। উফ, দেখতে এই পাশটা সেরা লাগছে। চলো আবার হাঁটা যাক। চলে এসছি, বসে পড়েছি। এই তো সামনে শুধু এখানে মেঘ আর মেঘ। মাথাটা ঠান্ডা হয়ে গেছে। পুরো মেঘ, আর সামনে একদম লেগ, মানে পুরো ধোঁয়াশা একদম। বাপরে, চলো। দারুণ লাগছে, হাঁপাচ্ছি কিন্তু দারুণ লাগছে ব্যাপারটা। এই রাস্তায় হেঁটে হেঁটে হচ্ছে, সামনে হচ্ছে লেক। কিন্তু লেকটা শুকিয়ে গেছে, কাদাতেই তো ভর্তি রে। এই সামনেটা পুরো কাদা। ঘুরতে ঘুরতে চলে এসেছি ফ্রাইড মোমো, আর এটা স্টিম মোমো খাচ্ছ তুমি? তুমি স্টিম মোমো কেমন খেতে বলো? এখানকার মোমোর কোনো কথা হবে? পাহাড়ি এলাকার মোমোর ওপর কিছু হয় না, সত্যিই তাই। ফ্রাইড মোমো খাচ্ছি, আর সঙ্গে সঙ্গে হচ্ছে পাহাড়ি লঙ্কার ঝাল, একদম একটা চাটনি, ব্যাপক টেস্ট। ওটা খেলে আমার শরীর গরম হয়ে যাবে। হ্যাঁ, এই লঙ্কা ফ্রাইড মোমো তো দুর্দান্ত। তো আমার ফ্রাইড মোমোর থেকে না স্টিম মোমোদের ব্যাপক লাগছে। স্টিম মোমো একটা বলি, স্টিম মোমো হবে না মনে হচ্ছে। স্টিম মোমো হবে। ওকে, তো আমাদের এখন সন্ধ্যাবেলা বনফায়ার চলছে তিনচুলেতে। এইখানে বনফায়ার হচ্ছে, ওই পাশে রুম আমাদের। এখানে সবাই মিলে বসে আছি। এরপর আসবে হচ্ছে চিকেন তন্দুরি। ও হো, আলাদা লেভেলের, মানে আলাদা লেভেলের ভিউ। এটা এই পাশটা পাহাড়,
এই পাশটা ফুল গাছ, এই জায়গাটা বনফায়ার হচ্ছে, চারিদিকে লোকজন একদম বসে রয়েছে, আমরা গোল করে ঘিরে। উফ, সেরা সেরা।